Welcome to Kyalkushi vlog. প্রকৃতির মধ্যে সবচেয়ে অসাধারণ আর সুন্দর যে জিনিসটা আমার কাছে লাগে এটা হলো আকাশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফজল রাব্বি চৌধুরী। আজকে আমি দেখাবো ফেনী জেলার সোনাগাজী উপজেলার চর এলাকা, যে চর এলাকা দিয়ে যেতে হয় সোনাগাজী উপজেলার ভৈরব চৌধুরী বাজার দিয়ে। আর ওই চর এলাকায় আমরা দেখাবো কিছু প্রকল্প এবং ফেনী মুহুরী নদীর দরিয়া। আর এটাই আমার ফার্স্ট ব্লগ। এই ব্লগে আমি চেষ্টা করেছি আমার জেলাকে ক্যাপচার করার। আর আমার জেলাতে আমার নানুর বাড়ির যে সাইডটা আছে ওই সাইডটা হলো চর এবং ফেনী ফেনী জেলার সোনাগাজী উপজেলার মুহুরী সেচ প্রকল্প। তো এই ব্লগে আমরা দেখাবো শুধু চর এবং দরিয়া এবং আশপাশে যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে ওইগুলা। আর আমাদের পরবর্তী ব্লগে থাকবে ফেনী মুহুরী সেচ প্রকল্প। তো আমার কথা সামান্য একটু সমস্যা আছে, আমি তোতলা। সো আমি চাইবো আপনারা শুধু ব্লগ এবং এর সৌন্দর্যের মধ্যে আপনারা মনোযোগ দেন, আর বাকি আমার কথাটার যে ছোটোখাটো ভুল আছে ওইগুলো ইগনোর করেন। ধন্যবাদ। সো লেটস গো টু দ্য ব্লগ। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না ওকে, আমরা আজকে আমরা দেখতে যাব মহিষ। আমাদের চলার পথেই আছে মহিষ। লেটস গো টু সি মহিষ। এগুলো হলো চরের মহিষ। দিস ইজ দ্য মহিষ। হ্যালো হ্যালো। এগুলা মনে হয় মহিষের বাচ্চা, গায়ের লোক দেখে তো তাই মনে হইতেছে। সাধারণত এগুলো দেখতে খুবই নিরীহ এবং শান্ত, কিন্তু যখন ওরা রেগে যায় তখন খুবই ভয়ঙ্কর। আমরা দেখতেছি হ্যালো। ও বাবা, এটা আসতেছে। হ্যালো হ্যালো হ্যালো। এই যে, আর এখানে অ্যাবডো থ্যাবডো রাস্তা, একটু সাবধানে অবশ্য চলাফেরা করতে হবে। তো আমরা আসলে যাওয়ার পথটা আমরা দেখাইতে পারি নাই, ওখানে স্পেশালি কিছু ছিল না। আর যেটা ছিল ওইটা আমরা দেখাবো। বাইক রাইডিংয়ের সময় একটু করছি, আর পুরো রাস্তা আমরা বাইকে করে আসছি। আর রাস্তাটা খুবই ভাঙাচোরা আর কাদায় পূর্ণ ছিল, তো ঝুঁকিপূর্ণই ছিল। আর আমি অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় আসছি। পেছনে ছিল মাছের খাবার, আমি মাছের খাবারের উপরে বসে আসলাম। এই হলো চর। আমরা অবশ্য অনেকে অনেক জায়গায় ট্রাভেলিং করার ইচ্ছা থাকে, কেউ বিচ, কেউ পাহাড়। তো এই জিনিসটাও আসলে আমাদের আশপাশে আছে। এই জিনিসগুলো আমাদের দেখাটা উচিত। এই জিনিস সৌন্দর্যটা হয়তো অনেকে দেখে না। এখান থেকে আমি আমার খালি চোখে যতটুকু দেখা যায় এটা অসাধারণ, আমি বর্ণনা করতে পারবো না। এবং
এই যেখানে অনেকে হাঁটার পথে লাউ চাষ করে রাখছে, এই যে হাঁটার পথে অনেকে লাউ চাষ করছে, অনেকে এই যে লাউয়ের মাচা দিয়ে রাখছে। এই যে দেখেন এখানে কিন্তু আবার মহিষও পাওয়া যায়, এখানে মহিষরা চরে প্লাস পানিতে গোসল করে। আর এই মহিষদের থেকে যে দুধটা পাওয়া যায় ওই দুধ থেকে এই সোনাগাজী এলাকার বিখ্যাত মিষ্টি এবং দই বানানো হয়। এই পুরো এরিয়াটা দেখতেছেন পেছনে ব্যাকগ্রাউন্ড শো, এই পুরো এরিয়াটা হলো চর এলাকা। এই পুরো এরিয়াটা মাটির পলি জমে তৈরি হয়েছে। আর নদী ভাঙনের পরে যে চরটা জেগে ওঠে সেখানেই ধান চাষ করা হয়। এবং ওই এলাকাটা যদি আরও একটু উন্নত হয় তখন এখানে এই যে পুকুরে মাছ চাষ করা হচ্ছে। এবং এখানে আমার পিছনে কিছু পুকুর কাটা হচ্ছে, এখানেও মাছ চাষ করা হবে। তারপরে এখানে মহিষ চরে, যে মহিষ থেকে সোনাগাজী এলাকার বিখ্যাত দই এবং ছানা মিষ্টি তৈরি করা হয়। ফেনী জেলা যে কারণে বিখ্যাত তা হলো সোনাগাজীর দই এবং মিষ্টির জন্য। এবং ওই সোনাগাজীর দই এবং মিষ্টিটা আসে এই চরে যে মহিষগুলো চরে সেইগুলো থেকে। আমরা আজকে এখানে আসছি মাছের খাবার দেওয়ার জন্য। এই হলো আমাদের একটা ছোট টিন করে, এখানেই মাছের খাবার মজুত করে রাখা হয়। এবং যে পাহারাদার থাকে উনি রাতের বেলা পাহারা দেয় যেন কেউ মাছ চুরি করে না নিয়ে যায়। তাহলে চলেন আজকে মাছের খাবার দেওয়া দেখে আসি। এই হলো আমার মামা। আমরা এখন পুকুরে মাছের খাবার দিচ্ছি। আমাদের পুকুরে আছে মামা, পুকুরে কি মাছ না আছে? কালীবাউস আর কি যেন? হ্যাঁ, আমাদের পুকুরে আছে চিংড়ি মাছ, বাটা মাছ, রুই, কাতল, কালীবাউস। বাটা মাছকে শুদ্ধ ভাষায় কি বলে আমি জানি না। সাগরের মাছ, বাটা মাছ সাগরের মাছ। আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন বাটা মাছের শুদ্ধ নাম কি বলে। অনেকে আসছে তাদের মাছকে খাবার দেওয়ার জন্য। এখানে আসলে মাছ চাষ করা হয়, ধান চাষ করা হয় এবং ডাল চাষ করা হয়। আপনাদের যাদের চর এলাকার দিকে বাড়ি বা নানু বাড়ি বা দাদু বাড়িতে এই ধরনের ডাল বা হয়তো আপনারা দেখে থাকবেন। যারা শহুরে মানুষ তারা এই জিনিসগুলো সচরাচর দেখতে পায় না। তাদের উদ্দেশ্যেই এই ছোট্ট ভিডিওটা ধারণ করা। আর এটাই আমার প্রথম ট্রাভেল ব্লগ, যদিও এটা বাই চান্স সুযোগ মতো হয়ে গেছে, তাই এটাকে ট্রাভেল ব্লগের মতো আমরা করে ফেললাম। এই যে দেখেন এখানে আরেকটা জিনিস আছে, উপরে দিয়ে সুতো টাঙানো। এই সুতোগুলো দেওয়া হয়েছে পাখির জন্য, যারা মাছ খেয়ে ফেলে, মাছ রাঙার জন্য। এই সুতোগুলো দিয়ে মাছ রাঙা যেন এগুলো না খাইতে পারে বা খেয়ে সরাসরি উড়ে যাইতে না পারে, সেজন্য এগুলো একটা প্যাটার্ন অনুযায়ী এগুলো দেওয়া আছে। এই যে সুতোগুলো, আর ছোপ দেওয়া আছে এখানে যেন জাল ফেলতে না পারে, এগুলোকে ছোপ বলা হয় আর কি, পাশের ছোপ। এখন আমরা যাব মুহুরী নদীর দরিয়া দেখতে। এই রাস্তায় যে এত সুন্দর, আসলে মানে যাতে নয় এত মিক্স, এত সুন্দর, এত টানে।
ও মা আল্লাহ, ফ্যান্টাস্টিক, ফ্যাবিউলাস, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ও মাই গড, দরিয়া। মানে খালি চোখে এগেস যে এত সুন্দর এগেস, ফোনে কিন্তু ক্যাপচার করা মানে সম্ভব না মনে হয়। এই হলো নদী ভাঙনের ভাঙনগুলো এবং অপরূপ সুন্দর যে কিছু ভিউ, মানে আমি জাস্ট স্পিচলেস। আমি জিনিসটাকে আমি খালি চোখে দেখে আমি ঠিক কী বলবো এটা বুঝতে পারতেছি না, যে এত সুন্দর। আকাশে ফড়িং, এইটা হলো দরিয়া। এই দরিয়া থেকেই বঙ্গোপসাগরের শুরু। হয়তো আমরা যদি আরেকটু যাই তাহলে আমরা হয়তো বঙ্গোপসাগরই পেয়ে যাব। ওই যে উইন্ডমিল দেখা যায়, উইন্ডমিলের ঠিক পাশেই মুহুরী সেচ প্রকল্প। এখান থেকে দেখা যায়, কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে। ফোনে কতটুকু ক্যাপচার করবে আমি জানি না, একটু জুম ইন করে দেখা যাক। খুবই সূক্ষ্ম একটা লাইন দেখা যাচ্ছে, সাদা লাইন। এই যে এই হলো মুহুরী সেচ প্রকল্প, খুবই দূর থেকে। বাংলাদেশের প্রথম উইন্ড টারবাইন এটা ফেনীতে স্থাপন করা হয়। এই হলো ভাঙন। এখানে এই রাস্তাটা শেষ। আমরা বাইকে করে এই পর্যন্ত আসছিলাম, বাইকে করে এই পর্যন্ত আসছি, এবং এখানে আমি যখন দেখলাম যে এখানে রোডের শেষ এবং এরপরে একটা জিনিস অপেক্ষা করতেছে, তখনই মানে আমি ভাষা হারায় ফেলছি। আমি কি বলবো আসলে, জিনিসটা এতই বড় আর বিশাল যে মানে আমার আসলে কথা, এই জিনিসটা ভাষায় বর্ণনা করার মতো কোনো ভাষা আমার নেই।
কিছুই বলবো না, আপনারা নিজেরাই দেখে নেন, ভয়ানক। আরেকটু যাই, দেখা যাক আরেকটু গেলে কি অপেক্ষা করে। ও এখানে রাস্তা অফ। আয়ের এটা হলো চর। আসলে জিনিসটা এত সুন্দর যে আমি এটাকে আমার কাছে রেখে দিতে চাই। সবুজ আকাশ, দরিয়া। ওই অনেকে আছে না অ্যাকশন ক্যামেরায় নেয়, 4K ক্যামেরা বলে, তো ওই 4K ক্যামেরা আমার ফোনে আসছিল, তো 4K ক্যামেরা দিয়ে কয়েকটা শর্টে অ্যাকশন ক্যামেরায় যেরকম আসে ওই রকমই আসছে। বাকিটা সব কিছু অ্যাডজাস্টমেন্ট করলে একদম একেবারে সব কিছু ইনফরমেশন একসাথে এখানে দেখা যাবে। আর আরেকটা সবচেয়ে সুন্দর জিনিস হয়েছে যে পথটা এত সুন্দর, মনে হয় এই বছর যদি না শেষ হইতো, মানে সবসময় যদি এরকম এদিকে যাওয়া যেত, মানুষের জীবিকা নির্বাহের মাধ্যমে। এই পথের সৌন্দর্যটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনারা এনজয় করেন। মানে আমি যে দরিয়ার সৌন্দর্য বর্ণনা করবো আসলে কোনো মানে ভাষাই নেই, নিচে দেখিও আবার। কেউ যদি বাংলাদেশ মানে পর্যটন কেন্দ্রগুলো ফেনীর মধ্যে বলে, তাহলে ফেনীর মধ্যে এটা একটা পর্যটন কেন্দ্র। কেমন, যদিও সবাই এ পর্যন্ত আসে না, বা কেউ মানে এ পর্যন্ত এই জিনিসটা ততটা পায় না। আর ফার্স্ট ট্রাভেল ব্লগিংয়ে আমি চেষ্টা করছি আমার সবটুকু দেওয়ার, যতটুকু আমি বর্ণনা করতে পারছি। আশা করি ভবিষ্যতে অন্যান্য ট্রাভেল ব্লগিং হবে। এই যে পানিগুলো আমার কালো কালো, নৌকায় চড়ার ইচ্ছা আছিল, যদি কখনো চড়া হয় তাহলে আবার দেখা হবে। আছে না এই যে আইলগুলো আছে না, আইলগুলো কি ডুবে যায় মাঝে মধ্যে বর্ষায়। টুরিস্ট স্পট কি টুরিস্ট স্পট 15 দিন। আচ্ছা ওই কি বলে এটার নাম, বাজেট? তাহলে বাজেট পেয়েছে, যদি আমার কাছে থাকে তাহলে আমি ট্রাই করি। জানুয়ারির মাঝামাঝি না? শীতের শেষ। সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে বাজেট, বাজেট লাগবে। আর ছোটোখাটো মিনিমাম বাজেটে ছোটো দেওয়া যায়। দেখা যাক ছোটোখাটো যে মিনিমাম বাজেটে যে টুকরো দেওয়া আছে ওগুলো আগে কমপ্লিট করে দেন ভবিষ্যতে বড় পরিকল্পনা করবো।
এই হলো শুকনো খাল, শীতের শুরুতে এখানে পানি গতকাল আর এই চর এবং দরিয়া এলাকাতে যাওয়ার জন্য আরেকটি সহজ পথ হলো আপনারা প্রথমে মুহুরীর সেচ প্রকল্প ভ্রমণ করবেন। এরপর আপনারা মুহুরীর সেচ প্রকল্প থেকে সিএনজি অথবা রিক্সা রিজার্ভ করে আপনারা যদি বলেন আপনারা দরিয়া এবং চর দেখতে যাব, তখন সিএনজিওয়ালা এবং রিক্সাওয়ালা আপনাদেরকে নিয়ে যাবে এবং ফেরত নিয়ে আসবে। আর আপনাদের যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।